মেন কথা হচ্ছে আমার চেহারা দেখে ভাই আমার তো টাকা লাভ নাই, নেবেন জিনিস যে আপনি টাকার 2000 ঠকেন কিন্তু জিনিস পাবেন অরিজিনাল, এটা গ্যারান্টি আমি দিব। তো আমি দাম চাও না ভাই, আমি তো নেমনেছি না, আমি তো বলছি যে ভাই সুন্দর সুন্দর বাচ্চা দিব বা হাই কোয়ালিটির বাচ্চা দিব। আমার যেন ভিডিও দেখে বলতে হ্যাঁ জাহিদ ভাই ছাগলের রেট কম আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। জাহিদ ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, এই এক সপ্তাহ পর অনেক আল্লাহ ভালো রাখছে বলে আবার আসতে পারছি ভাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার দুটি বাচ্চা ভাই। জি ভাই, এটা আমার নিম্ন শ্রেণী, আজকের মধ্যে এটা নিম্ন শ্রেণী বাচ্চা। তো আজকে কালেকশন কি রকম থাকছে? আজকে সব হাই কোয়ালিটি ভাই। প্রথম অরিজিনাল তো হরিয়ানা যমুনাপাড়ি অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল যমুনাপাড়ি, হ্যাঁ, আর হরিয়ানা দুটো তো পাঠির বাচ্চা না, এটা পাঠা। এটা পাঠা? হ্যাঁ, এটা হরিয়ানা পাঠা। এটা মেয়ে, এটা পাঠি। হ্যাঁ মাশাআল্লাহ। দুটোর বয়স কেমন এখন? দুইটার বয়স আপনার পাঠাটা 3.5 মাস, আচ্ছা, মেয়েটা ধরেন 3 মাস এরকম ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দুটা একসাথে খুব চমৎকার পার্সেন্ট, একসাথে যমুনাপাড়ি এত সুন্দর পার্সেন্ট কিন্তু পাওয়া যায় না ভাই। জি, খুবই কম পাওয়া যায়। হাইট মোটামুটি আপনার 23 ইঞ্চি পার হয়ে গেছে, 24 ইঞ্চির কাছাকাছি। জি, দুটো একসাথে দাম কেমন আসবে ভাই? দুইটা আমি তো ফার্স্টে বলছি এই দুটো আছে সীমিত আমার। এই দুটার দাম থাকবে 26,000 টাকা। 13 দুগুণা 26। মাশাআল্লাহ। এখানে ভেঙে এরকম এখানে ভেঙে নিলে তাহলে পাটাটাই 26, এই পাটার সাথে মনে ফিরিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, এই মনে করে লেওয়া লাগবে 26 আজকের মনে করেন অফার। আর যমুনাপাড়ি এত চমৎকার পার্সেন্টের আর হরিয়ানা পাওয়া যায় না কিন্তু, এরকম পাওয়া যায় না ভাই। এরকম আমি যে দিচ্ছি একবার জোড়া মিলে, ধরেন এই বাচ্চা আমি আলাদা দিলে 16,000 টাকা দিতাম দাম, এটা দিলে ধরেন 20 তো দিতাম না। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার 36,000 দাম আসতো। আচ্ছা, কোন আমি দিলাম 26, কারণ আমি তো বলছি আজকে অবাক করে দেবো ভাই। আচ্ছা, কেয়ারিং খরচটা? টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই। আর দাম কি ফিক্স থাকবে না? ফিক্স দাম 26,000, টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো, যাই লিবি তার বিকাশ খরচ আমাকে দিতে হবে। দুটো একসাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো জাহিদ ভাই, প্রথমে অসাধারণ দুটো বাচ্চা দেখালেন, পরবর্তীতে দর্শককে দেখান ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, ঠিক আছে। জাহিদ ভাই, ভাই অসাধারণ ফিটনেসের দুটি কালারফুল বাচ্চা ভাই। জি ভাই, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা হচ্ছে খাসি। এটা হচ্ছে পাঠির বাচ্চা, এটা হচ্ছে খাসির বাচ্চা। অর্থাৎ পাঠা ছিল খাসি করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দুটোর বয়স কেমন এখন ভাই? দুইটার বয়স হচ্ছে আপনার 3 মাস করে ভাই। 3 মাস। এই দুটো কোন জাতের? দুইটা হচ্ছে আপনার শিরোই ভাই। শিরোহী? জি। 23 ইঞ্চি হাইট আছে। জি ভাই। দুটার সমান একটু বেশি আছে, এটা খাসি তো একটু বেশি আছে। খাসি একটু বেশি আছে, তার পাটিটা একটু কম। জি। দুটো কি একসাথে বাচ্চা? হ্যাঁ, একসাথে এক মায়ের বাচ্চা ভাই। এক মায়ের বাচ্চা। মাশাআল্লাহ, মরা কাটার রিস্ক পার হয়ে গেছে। আর তারপরে একটা ব্যাপার যে গরম পড়ে গেছে এখন। গরম পড়ে ভাই, সব সময় হাই কোয়ালিটি বাচ্চা দেব ভাই। হাই কোয়ালিটির বাচ্চা। এবং আপনার কালেকশন দেখছি ভাই প্রত্যেকটা একের পর যা দেখছি অসাধারণ, সবগুলোই অসাধারণ। দেখবেন না কে ভাই, সবাই এসে চানাচুর আমি ভালো জিনিস লিয়েছি, মানুষ চিনতে না পারে দোষ কার। চোখে চশমা দিয়ে দেখালে দুটা অসাধারণ ফিটনেসের বাচ্চা ভাই। এই দুটো বাচ্চার দাম কেমন আসবে ভাই? বাচ্চা তো দাম হিসেবে মেলা হয়, দুটা আমি 32,000 টাকা দাম নেবো ভাই। দুটা 32? হ্যাঁ মাশাআল্লাহ। এটা খাসি, 16 দুগুণ 32। কাইটে আর ভাই ব্যবস্থা আমি দিতে চাচ্ছি না, কাইটে নিলে পারা এটা 2,000 টাকা বেশি। এই খাসিটা যদি 2 বছর পালন করা যায়, সব পার হবে ভাই, সব পার হবে। তবে শিরোহী জাতের খাসিগুলো কিন্তু রান পাঁচ ফিটনেস কিন্তু খুবই সুন্দর ভাই। আপনি যারা গোশের চিন্তা করবেন, আমি একটা কথা বলবো ভাই, যারা গোশের চিন্তা করেন যে খাসির গোশ আমরা যেরকম কই যে ভাই 90 কেজি 100 কেজি পার, এরকম আমার মুখের কথা না, আপনারা নেটে সার্চ দিবেন তাহলে কিন্তু বাড়া যাবে যে কত বড় খাসি, কয় কিলো ওজন। আমরা তো কেজি বলি, আর ওখানে বলবে কিলো, তাহলে বুঝতে পারবেন যে আপনি। একটা ব্যাপার, এই যে এই বাচ্চা যেগুলোই সংগ্রহ করে, ছাগল যেটাই সংগ্রহ করুক না কেন, সেটা যত্ন নিতে হবে। হ্যাঁ, যত্ন নিতে হবে ভাই, খাওয়াতে হবে ভাই। প্রথম অবস্থা নিয়ে যা 2 দিন পর হলো কিরমির ডোজ দিবেন, দিয়ে লেবার টনিক খাওয়াতে হবে, জিঙ্ক খাওয়াতে হবে ভাই। তারপরে এগুলো ছাগলে পশম চক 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 করবে, ছাগল বাড়তি হবে। আরেকটা ব্যাপার যে প্রত্যেকটা ছাগলই কিন্তু বাচ্চা কিন্তু আপনার এখানে পিপিআর ভ্যাকসিন কমপ্লিট। জি, এগুলো পিপিআর ভ্যাকসিন কমপ্লিট। যদি বলে ভিডিও দেখবো আমি দেখাবো, সমস্যা না, ভিডিও করা থাকে। প্রতি সপ্তাহে আপনি সবগুলো ছাগলই আপনারা? আমার প্রতি সপ্তাহে পিপিআর ভ্যাকসিন এটা কমপ্লিট করা। কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের শিরোহী জাতের একটা খাসি সাথে
পার্টি চাচ্ছেন, দুটো একসাথে নিতে পারছেন। এই দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, এটা কি নিয়ে আসলেন ভাই? সেটা ভাই বিটল খাসি ভাই, মুন্ডি বিটল বোয়ার, হ্যাঁ মানে তিনটা ক্রস একসাথে। ওই আপনার আমরা যেরকম বাংলাদেশের লোক বোয়ার ছাগলটা বুঝে না, জি মুন্ডি গলে খপ করে বুঝে জি। কোন এর ওই মুন্ডির অরিজিনাল নাম হচ্ছে বোয়ার, এটা পাকিস্তানি জাত। আবার পাকিস্তানি কোন বিটল ভাই, মানে এর মাটা হচ্ছে বিটল, বোয়ার দিয়ে হয়তো বিট দিছে, দেখেন দুই রকমই হচ্ছে বিটল বোয়ার। ছাগলের সেও কি লম্বা কি দেন, মুখটা ছোট্ট নেই, মুখটা কি চমৎকার, অরিজিনাল বিটল, এবং ঘাটটা লম্বা, পাগুলো অনেক লম্বা, বডি কিন্তু বিশাল লম্বা। জি ভাই, যারা বিশেষ করে শখ করে খাসি পালন করতেছে, অনেক হেভি ওয়েটের খাসি, আমার মনে হয় নিঃসন্দেহে খাসিটা নিতে পারে ভাই। পালার মতো খাসি, 24 ইঞ্চি এখনই হাইট। জি, এখন বয়স চলছে 3 মাস হয়নি, 3 মাস বলেছে রে, 3 মাস হয়নি তো, না 3 মাস হয়নি, আড়াই মাস অরিজিনাল, সর্বোচ্চ 2.5 মাস। খাসিটা আমার যেটা মনে হচ্ছে অনেক বড় হবে। জি ভাই, এবং অনেক ওয়েটের একটা খাসি হবে। জি অনেক বড় হবে ভাই, এবং পাগুলো কিন্তু অনেক লম্বা লম্বা, ফিটনেস খুব চমৎকার। 2 বছর পালন করলে ওয়েট কেমন আসবে? এটা ভাই অরিজিনাল 150 কেজি ওজন ভাই, 150 কেজি ওজন ভাই, পালতালে 2 বছর পালতে হবে, একটা না। মানে আমি প্রথমে এসে কিন্তু এই খাসিটা আমার চোখে পড়ছে যে ভাই এরকম একটা, আমার কাছে সব খাসি পারফেক্ট ভাই, পারফেক্ট। যে কটা খাসি দেখবি আমার মনে হয় একজনই নিতে পারবি, দেখা মাত্রই আমার একটা বিশ্বাস। মাশাআল্লাহ, সেই ক্ষেত্রে ভাই এটার দামটা কেমন আছে? এটার দাম নেবো ভাই 17,500 টাকা। 17,500 টাকা, 500। জি, ক্যারিং খরচটা, স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো। দিয়ে দেবেন? হ্যাঁ। মাশাআল্লাহ, প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, হেভি ওয়েটের খাসি, তারা নিঃসন্দেহে এই খাসিটা সংগ্রহ করতে পারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কারণ এরকম চমৎকার খাসি কিন্তু চমৎকারভাবে সেটা বেড়ে উঠবে। আর যেগুলো আপনার শারীরিকভাবে একটু দুর্বল বা পাগুলো খাটো খাটো, বডি ছোট, সেগুলো কিন্তু আপনার খুব একটা ওয়েট হবে বলে আমার মনে হয় না। সে চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার দুটি বাচ্চা ভাই, চমৎকার বাচ্চা ভাই, এক জোড়ার বাচ্চা। এটা পাঠা ভাই, গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস খুবই সুন্দর ভাই। এটা কিন্তু খুব পালস আছে, এটা বেলচা তোতা ভাই, বেলচা তোতা, হ্যাঁ এটা বেলচা তোতা, মুখটা ছোট রে ভাই। জি, এটা পাঠি, এটা মেয়ে বাচ্চা ভাই, এটা পাঠি, হ্যাঁ মানে এটাও কিন্তু মুখ ছোট। দুটো একই সাথে বাচ্চা নাকি? হ্যাঁ, এটা পাঠা, ওটা মেয়ে বাচ্চা ভাই, দুটো একই সাথে বাচ্চা, একসাথে বাচ্চা ভাই। দুটোর বয়স কেমন এখন? বয়স আপনার 3 মাস। 3 মাস? 3 মাস তো বিশাল হয়ে গেছে ভাই। জি ভাই, 23 ইঞ্চি হাইট আছে, 23-24, কারণ পাটিগুলো একটু ছোট হয় আর কি। জি ভাই, পাটাগুলো একটু বড় হয়। হ্যাঁ, তো মোটামুটি এটা হিট আসলে তো এটা বিট করানো যাবে না? না প্রথম বিট করানো না, দ্বিতীয় বিট করানো বিট করা যাবে। এক জোড়ার বাচ্চা তো। জি, চমৎকার, দুটোই তোতা, দুটোই তোতা বাচ্চা ভাই, তোতা বাচ্চা, খুবই চমৎকার পার্সেন্টের, হাইট ওয়েট খুবই চমৎকার আছে। দুটো একসাথে দাম কেমন আসবে? দুটো একসাথে দাম নেবো ভাই, দুইটা মিললে 34,000 ভাই। দুটা 34,000 টাকা দাম নেবো, অনেকটা সাশ্রয় মনে হচ্ছে। হ্যাঁ, এটা পাঠা, এটা মেয়ে, 34,000 টাকা, কোনো দাম আদায় করে না ভাই। আমি কিন্তু এমনি নিম্ন সিনে 5,000 4,000 করে কম করে বাচ্চা দিচ্ছি, কি জানেন, কিনতে কম পাচ্ছি ভালো। রিসেন্ট আপনি যে কালেকশনগুলো করছেন ভাই, প্রত্যেকটা অসাধারণ ভালো, সব বাচ্চা ভালো। প্রায় আমি প্রতি সপ্তাহে দেখছি অসাধারণ সবগুলো কালেকশন। কেয়ারিং খরচ কি করবেন ভাই? দুটো স্টিয়ারিং খরচ ভাই আমি দিয়ে দেবো ভাই, স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো, কোনো বিকাশ খরচ আমি দিব না। আচ্ছা, স্টিয়ারিং খরচ দেবো, আর কোনো দাম আদায় করে না ভাই। আজকে যে কটা ছাগল বিক্রি হচ্ছে ফিক্স দাম। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তোতাপুরি জাতের বাচ্চা চাচ্ছেন, এই দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, মানে এত চমৎকার ভাই, খুব সুন্দর বাচ্চা, ছোট্ট মোট্ট একটা মুখ, ফিটনেস অসাধারণ, যে গলা কম্বল শাহিয়াল ষাঁড়ের মতো গলা কম্বল, শাহিয়াল ষাঁড়। জি, এটা কি পাঠানা খাসি ভাই? শখ করে পালার খাসি এগুলা, এটা খাসি? হ্যাঁ, যারা পালবি শখের খাসি। আমি তো ফার্স্টে বলছি ভাই, আকর্ষণ জিনিস আছে আজকে। মাশাআল্লাহ, চোখ ধাঁধানো একটু বাচ্চা, এবং সিনার কিন্তু এখন খুবই চমৎকার। জি ভাই। বয়সটা কেমন ভাই? এর বয়স হচ্ছে ভাই, অরিজিনাল বয়স হচ্ছে ভাই 2.5 মাস ভাই। মানুষ আমরা হয়তো বেশ আর কই ভাই 3.5 মাস বয়স, 4 মাস, কিন্তু এগুলো মিশে হতো। অরিজিনাল বয়স এর 2.5 মাস, আদর পাওয়ার মতো চেহারা, সেই জিনিস হবে পালতে পারলে। জি, এটা কাছে যারা বিশেষ করে শখ করে খাসি পালন করতে চায়, জি ভাই, একটু আদর যত্ন করলো, কাছে রাখলো, আসলে দেখলেই আদর করতে চায়। হ্যাঁ, এরকম জিনিস আসলে কালেকশন করা উচিত যারা খাসি পালন করতে চাচ্ছে। জি ভাই। আচ্ছা, এটা 2 বছর পালন করলে ওয়েট কেমন আসে? এগুলো ভাই যে সত্যের কথা, এগুলো 100 কেজি পার হবে ভাই। 100 কেজি পার হবে? হ্যাঁ। এটা কি একটাই ছিল আপনার কাছে? হ্যাঁ, এরকম একটাই ভাই, আরো আছে কিন্তু একটা দিলাম আমি। এটা 23 ইঞ্চি হাইট আছে এখন? জি, 2.5 মাসে 23 ইঞ্চি হাইট। হ্যাঁ, এরকম আরো দুইটা আছে, আরো ভালো আছে। আচ্ছা, সেক্ষেত্রে এটার দামটা কেমন আসবে? 18,500 টাকা। 500 ক্যারিং খরচটা? স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো, বিকাশ খরচ যাই নেবে তার। দরদামের সুযোগ কি থাকবে? না ভাই, আমি আজকে যে করে দিচ্ছি পারফেক্ট, মানে এমনি কমে দিচ্ছি ভাই। এগুলো কিন্তু 22,000 টাকার ছাগল, আমি কিন্তু দিচ্ছি 18,500। মেন কথা হচ্ছে আমার চেহারা দেখে ভাই আমার তো টাকা লাভ নাই। লিভেন জিনিস যে আপনি টাকার 2,000 ঠকেন, কিন্তু জিনিস পাবেন অরিজিনাল, এটা গ্যারান্টি আমি দিব। কোন জাতের এটা? এটা আপনার তোতার ছাগল ভাই, তোতাপুর। হ্যাঁ, তোতাপুর, এটা তোতার খাসি। এটা যদি পাটা হয়তো এর দাম হয়তো 30,000। আচ্ছা, প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার
শখের একটি খাসি চাচ্ছেন, শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, তারা এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। জাহিদ ভাই পরবর্তীতে আমার দর্শকদের দেখাই ইনশাআল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে। বড় ছাগল বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, এটা বড় ভাই, বড় ছাগল বড়। আর দুটার বয়স কেমন এখন ভাই? এটার বয়স হচ্ছে আমরা 4.5 মাস। 4.5 মাস? হ্যাঁ। এটা 3.5 মাস। 3.5 মাস? হ্যাঁ। এটা কি পাঠা পাঠি? হ্যাঁ পাঠাপাঠি ভাই, এটা বিটলে পাঠা, এটা চোখ সাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিটলে পাঠা। 28 ইঞ্চি হাইট আছে, বিটলের পাঠা এটা? জি ভাই। আর এটা হলো আপনার তোতা হরিয়ানার ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোতা হরিয়ানার ক্রস পাঠিটা। জি। পাঠার বয়স চলছে 4.5 মাস। 4.5 মাস পাঠার বয়স, এটা 3.5 মাস। 3.5 মাস। হিট আসতে বিট করানো যাবে না? ধরুন 6.5 মাসে হিট আসবে। জি। মানে আর ধরুন 3 মাস। 3 মাস। আর এটা ধরুন 4.5 মাস, এখনো ধরুন 4 মাস পাইতে হবে। জি। মিনিমাম 8 মাস ছাড়া বিট করানো যাবে। 8 মাসের পরে গান্তি বিট করে দেবে ভাই। 28 ইঞ্চি হাইট, ওটা 27। জি ভাই। তো সেক্ষেত্রে দুটো একসাথে দাম কেমন আসবে? একসাথে ভাই এর দাম তো ভাই মেলা হয়, আর এই বাচ্চার দাম হয় যাবে অরিজিনাল 40 এর উপরে। তার মধ্যে দাম সব না, আজকের ফিক্সড প্রাইস 32,500 টাকা। 32,500 টাকা। 500। কান পাঁচ ফিটনেস দুটোই অসাধারণ ভাই। জি ভাই। গলা কম্বল ক্যারিং খরচ আমি দিয়ে দেবো ভাই। আচ্ছা, আমি দিয়ে দেবো স্টিয়ারিং খরচ কিন্তু 32,500 টাকা ভাই। ক্যারিং খরচ আপনি দিয়ে দিচ্ছেন? জি। আপনার বিকাশ খরচ শুধু ক্রেতার থাকছে? হ্যাঁ, বিকাশ খরচ যাই নেবে তার। দর্শক যারা বিটল সাথে যমুনাপাড়ি, তোতাপুরি এবং হরিয়ানা ক্রসের একটি পাঠি চাচ্ছেন, একটা পাঠা একটা পাঠি দুটো একসাথে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। তো জাহিদ ভাই পরবর্তী আমার দর্শককে দেখেন। আচ্ছা ভাই ঠিক আছে। জাহিদ ভাই ভাই অসাধারণ ফিটনেসের দুটো ছাগল ভাই। হ্যাঁ ভাই, তোতা ভাই মোটামুটি এটা পরিপূর্ণ ছাগলই। এখন বয়স কেমন? এখন বয়স হচ্ছে এখন মোটামুটি 4.5 মাস ভাই। এই দুটো কোনটা কোন জাতের? এটা দুটো একই জোড়ার বাচ্চা, তোতাপুরি ভাই। তোতাপুরি? হ্যাঁ, হয় দেন মা দেখাই যাচ্ছে, দেখেন নি লাস্টে দিব নি। আপনার 26 প্লাস, আমরা 26ই ধরলাম। দুটো তো সেম? হ্যাঁ দুটো সেম, একই জোড়া। দুটো কিন্তু দুই কালার আসছে। দুই কালার ভাই, এক জাতের ছাগল। এখন মনে হয় এক মায়ের পেটে দুই রকম হলে তো কিছু করার নাই। জি জি। দুটো কি পাটির বাচ্চা? হ্যাঁ দুটাই মেয়ে বাচ্চা ভাই। চমৎকার ফিটনেসের দুটো, বয়স চলছে এখন 4.5 মাস করে। 4.5 মাস করে। দুটা যদি একই সাথে কেউ নিতে চায় দাম কেমন আসবে? একসাথে নিলে একবারে ফিক্স। এই বাচ্চার দাম ধরেন অরিজিনাল 65,000 দাম। আচ্ছা। তো আমি দাম চাও না ভাই, আমি তো নিম্নেছি না, আমি তো বলছি যে ভাই সুন্দর সুন্দর বাচ্চা দিব বা হাই কোয়ালিটির বাচ্চা দিব। আমার যেন ভিডিও দেখে বলতে হবে হ্যাঁ জাহিদ ভাই ছাগলের রেট কম আছে। এই দুইটার দাম হলো 42,000 ভাই। দুটোর দাম 42,000। জি। দুইটা খুব চমৎকার, এটা ডাবল হাড্ডি। হ্যাঁ ডাবল হাড্ডি, হাত দিয়ে দেখেন পারফেক্ট। আর 2 মাস, আর 2 মাস পালা পরে এরা হিটে আসবে, হিটে চলে আসবে। হ্যাঁ। ক্যারিং খরচটা? টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই। দিয়ে দিবেন? হ্যাঁ টিয়ারিং খরচ আমি দেবো, বিকাশ খরচ দেবো না। এর আগেও বলছি, এখনো বলছি, বিকাশ খরচ আমি দেবো না ভাই। এগুলো বাচ্চা মোটা ভাই, তবে কালারফুল তো। হ্যাঁ কালারফুল তোতা। প্রিয় দর্শক যারা অসাধারণ ফিটনেসের দুটি বাচ্চা চাচ্ছেন, বিশেষ করে 4.5 মাস করে বয়স আর মোটামুটি 2.5 মাসের মতো সময় লাগবে হিটে আসতে, এই দুটি বাচ্চা মানুষের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো জাহিদ ভাই আমরা পরবর্তী দর্শককে দেখাই। আচ্ছা ভাই ঠিক আছে। জাহিদ ভাই ভাই অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধান দুটি বাচ্চা। হ্যাঁ ভাই, গলা কম্বল পাঁচ ফিটনেস অসাধারণ। জি ভাই। এর গলার ঝুল দেখেন, দুটো কিন্তু ফোম ভাই, সেই গলার ঝুল একদম ফোম। কোনটা কোন জাতের ভাই? এটা হরিয়ানা ভাই। এটা হরিয়ানা? হ্যাঁ দুটো একই মায়ের বাচ্চা ভাই। এই দুটো কি খাসি না পাঠি? হ্যাঁ দুটোই খাসি ভাই। দুটোই খাসি? হ্যাঁ শখের জিনিস খাসি ভাই। টাকা থাকলে দুটো নিয়ে যেতাম ভাই। দুটো বয়স কেমন ভাই? জিনিস ভাই, দুটো 3 মাস বয়স ভাই। 3 মাস? হ্যাঁ 3 মাস। মাশাআল্লাহ। এই দুটো যদি 2 বছর পালন করা যায় ওয়েট কেমন আসতে পারে? এগুলা ভাই আমি তো ফার্স্টে বললাম ভাই, আমার 100 এর নিচে কোনো খাসি আজকে দেখাবো না। 100 উপরে? হ্যাঁ 100 হবে, সব 100 এর উপরে ভাই আজকে খাসি। 24 ইঞ্চি হাইট প্লাস, মানে 24 হ্যাঁ 24.5 এরকম করে আছে। 24.5 হ্যাঁ এরকম করে আছে। একই জোড়ার বাচ্চা, 3 মাসের বাচ্চা যদি এত চমৎকার ফিটনেস হয় তো বিশাল হবে। বিশাল জিনিস মানে ভাই, এরকম গোলার ঝোল খুব কমই হয় ভাই। দুটো একসাথে দাম কেমন আসবে? দুইটা একসাথে দাম নেবো, দুইটা 35,000 টাকা ভাই। দুইটা 35,000 টাকা দাম। ক্যারিং খরচ? স্টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই, বিকাশ খরচ যাই নেবে তার। প্রিয় দর্শক যারা অসাধারণ ফিটনেসের শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, বিশেষ করে হেভি ওয়েটের, এই দুটো খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো জাহিদ ভাই পরবর্তীতে আমরা দর্শকদের দেখাই ইনশাআল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে। জাহিদ ভাই ভাই অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধান দুটি বাচ্চা, একবারে 100% তোতা বাচ্চা ভাই, দুটোই খাসি। মানে মুখ দুটো এত চমৎকার, ছোট ছোট মুখ। 100% অরিজিনাল তোতাপুরি খাসি ভাই। তোতাপুরি খাসি? হ্যাঁ মাশাআল্লাহ, ফিটনেস তো অসাধারণ দুটার। হ্যাঁ দুইটাই জিনিস ভাই পালার মতো। আমি তো বললাম যে ফার্স্টে ভাই আকর্ষণ জিনিস সব আমার। যা দুটোর বয়স কেমন এখন? দুইটার বয়স আপনার ওই 3 মাসের কাছাকাছি ভাই। 3 মাসের কাছাকাছি? হ্যাঁ মিছা কথা কইতে না ভাই, আমার বাচ্চা লেয়া লিক না লেয়া না লিক। 22 ইঞ্চি প্লাস হাইট আছে। জি। 23 এর কাছাকাছি? জি ভাই। এই দুটো একসাথে পালন করলে আপনার ওয়েট কেমন আসবে 2 বছর পালন করলে? এবার ভাই আমি তো ফার্স্টে বলছি ভাই, 100 এর নিচে আমার কাছে কোনো খাসি হবে না, যা হবে সব উপরে। সর উপরে? এগুলো 100% অরিজিনাল, কোনো খরচ নাই। আচ্ছা আচ্ছা, দুটো দাম কেমন আসবে ভাই? এই দুইটার দাম কোনো দাম আদায় করে না, দুইটার দাম 42,000 টাকা। দুটোর দাম 42,000 টাকা দাম নেব। 42,000 টাকা দুটা চমৎকার খাসির বাচ্চা। একবারে 100% যারা খুঁজেছেন অরিজিনাল দেখার মতো খাসি শখে পালবেন, তার জন্য আমি সংগ্রহ করছি ভাই। মাশাআল্লাহ। ক্যারিং খরচ? টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই। দিয়ে দিবেন? বিকাশ খরচ দেবো না, টিয়ারিং খরচ যা তো ভাড়া লাগে যে পান্তে নেন বাংলাদেশের আমি দিব। দর্শক যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, হেভি ওয়েটের এই দুটি খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। বাচ্চা দেখেন, দেখেন পাটা দেখেন মোটা, একবার সেই নম্বর বাচ্চা ভাই। আর আদান গা হাদান রাবার। জাহিদ ভাই ভাই
দুইটা চমৎকার ছাগল ভাই। জি ভাই, হরিয়ানা আর শিরোই পাটি আর হরিয়ানা পাটা ভাই। পাচ্ছেন তো 100% ভাই, দেন পান দিয়েছে না একবারে পারফেক্ট 100। জি জি। দেখেন পাঠার বয়স কেমন? পাঠার বয়স হচ্ছে আপনার 4.5 মাস ভাই। আর পাটিটা? পাটিটার বয়স হচ্ছে আপনার 3.5 মাস। দেখেন এখন সিংহের মোরান লিসা দেখেন। জি, সিং মোরান লিসা দেখেন। 3 মাস সময় লাগবে হেঁটে আসতে। জি ভাই। 26 ইঞ্চি হাইট আছে পাঠার, দুটো সমানই আর কি। সমানই ভাই। দুটো একসাথে দাম কেমন আসবে? একসাথে দাম ভাই দুইটা কোনো দামাদামি করে না, ফিক্স দাম 36,000 টাকা ভাই। ফিক্স দাম 36,000। ক্যারিং খরচ? ক্যারিং খরচ আমি দিয়ে দিব, বিকাশ খরচ যাই দিবে তার ভাই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হরিয়ানার সাথে একটি শিরোহী পাঠি চাচ্ছেন, দুটো একসাথে সংগ্রহ করতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনি অর্ডার করে নিতে পারছেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারছেন। তো জাহিদ ভাই, আমরা পরবর্তী দর্শককে দেখাবো। আচ্ছা ভাই, ঠিক আছে। জাহিদ ভাই, ভাই আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ ভাই, আপনার খামারে ঢোকার পরে আমার বারবার চোখ কিন্তু আপনার এই বাচ্চার উপরে আটকে যাচ্ছিল। এ পর্যন্ত আপনি যতগুলো কালেকশন করেছেন ভাই, আমি বলবো যে এই পাঠাটা সর্বোচ্চ মানের কালেকশন। এত চমৎকার ফিটনেস, গলার ঝুল তো সেটা তো আছেই, একদম সাইয়ার সার, সাইয়ার সারও ফেলার কাছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে গলাতে কিন্তু ভাঁজ আছে। জি জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গলাতে ভাঁজ এবং ডাবল হাড্ডির একটি বাচ্চা, পাগুলো অনেক মোটা। বাচ্চার মধ্যে দেখেন গরুর মধ্যে দেখেন চামড়া ঘষে কিরকম বড় হতে পারে। জি, আর এই পাঠি তো অতুলনীয় পাঠি। এটা হচ্ছে নাগরা বিটল ভাই। নাগরা বিটল, হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা আর ওটা পাঠা। অনেকদিন পরে কিন্তু চমৎকার একটা পাঠি নিয়ে আসছে। জি ভাই, নাগরা বিটল খুব মানে কষ্টের সঙ্গে। আচ্ছা আচ্ছা, দুটোই তো বিটল? হ্যাঁ, দুটোই বিটল ভাই। সিনের লোক বেশি খোঁজ করে। জি জি, আমি দিতে পারি না ভাই, যখন আর থাকে তখন আর আমি দিতে পারি না, আর যখন থাকে তখন আর পাই না ভাই। আচ্ছা, বয়স কেমন দুটার এখন? এটার বয়স হচ্ছে আপনার 3 মাস। 3 মাস। আর এটার বয়স হচ্ছে আপনার 2 মাস পার হচ্ছে ভাই। 2 মাস পার হয়ে 2.5 মাসে পড়ছে দুটি বাচ্চা। এই প্যাকেজটার দাম কেমন আসবে ভাই? এই প্যাকেজের দাম নেব ভাই দুইটা 44,000 টাকা ভাই। দুইটা 44,000 টাকা দাম নেব। জিনিসটা দেখেন, আমি জিনিসগুলো কি দিচ্ছি ভাই, যেগুলো বাচ্চা। এটা পুরোটাই ডায়মন্ড। হ্যাঁ, এখানে কোনো খাদ নাই, পুরোটাই ডায়মন্ড একবারে। দেখেন এগুলা গরুর মধ্যে ঘষে লাগে আছে চামড়া। দেখেন আলাদা ভাবে যদি কেউ নেয় তাহলে এটা নিব আমি 32, আর এটার দাম নেব আপনার 14। আচ্ছা আচ্ছা, এই 44,000। জি, ট্রেন খরচ দিয়ে দেব। প্রিয় দর্শক, আমি মনে করবো যে এরকম বাচ্চা আপনার চোখের সামনে এসে যদি আপনি না নিতে পারেন, সেটা আপনার, আমি মনে করবো আপনার বোকামি হবে এবং সেটা আপনার ব্যর্থতাও হতে পারে। তো চমৎকার ফিটনেসের পাঠা পাওয়া খুবই কঠিন, আর এই রকম পাঠি পাওয়া তো অনেকটা ভাগ্যের ব্যাপার। তো সেক্ষেত্রে দুটো একই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারছেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারছেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারছেন। তো জাহিদ ভাই, আমরা পরবর্তী দর্শককে দেখাই ইনশাল্লাহ। আচ্ছা জাহিদ ভাই, চমৎকার ফিটনেসের অসাধারণ একটি ছাগল ভাই। জি ভাই। বয়সটা কেমন ভাই? আর এখনো দাঁতে নেই ভাই, প্রথম গাব। দাঁতে নেই? হ্যাঁ, গ্যারান্টি গাব। আমি এখন যে কটা ছাগল দেখাবো আচ্ছা সব গ্যারান্টি গাব হবে ভাই। আচ্ছা, প্যাকেট কতদিন চলছে? 3 মাস পার ভাই। 29 ইঞ্চি হাইট আছে ভাই। 3 মাস পার, প্রথম গাব, এখনো দাঁতে নেই ছাগল। বিশাল ছাগল। জি, দাঁতের আগে হিটে আছে, দাঁতের আগে বিয়ান দিবি ভাই। কোন জাতের ভাই এটা? এটা হচ্ছে আপনার যমুনাপাড়ি কাশ্মীরি। দুধের রাজা যমুনাপাড়ি সাথে কাশ্মীরি ভাব আছে এর মধ্যে। মাশাআল্লাহ, যমুনাপাড়ি দেন পিছে পশম দেখেন বড় আর দেখেন। হ্যাঁ, লোম বড় বড়। দামটা কেমন আসবে এটার? এটা ভাই ফ্রেশ প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। ফ্রেশ প্রাইস একদম 17,500 টাকা। 17,500 প্রেগন্যান্ট গ্যারান্টি? একবারে গ্যারান্টি। ক্যারিং খরচ? ট্রেন খরচ এই গাবেন ছাগলের ট্রেন খরচ আমি দিব না ভাই। এটা দিবেন না? এটা আমি একবার অল্প সীমিত দিচ্ছি ভাই। এই ট্রেন খরচ আমি দিব না ভাই। প্রিয় দর্শক, যারা প্রেগন্যান্ট ছাগল খুঁজছেন, বিশেষ করে কাশ্মীরি যমুনাপাড়ি চমৎকার পার্সেন্টের এই ছাগলটি দাতার আগেই যেহেতু একবার বাচ্চা দিবে, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসেও নিতে পারেন। তো জাহিদ ভাই, পরবর্তী আমার দর্শককে দেখান। আচ্ছা ভাই, ঠিক আছে। প্লাগ ডায়মন্ড দুটো? জি ভাই। এই দুটো কোন জাতের ভাই? এটা বিটলের ক্রস ভাই। বিটলের ক্রস? হ্যাঁ। শিরোহী ভাব আছে মানে একটু, এই যে এটা দাঁড়ানোর মধ্যে একটু ডাউন হতে পারে ভাই, কোনটা বিটলের ক্রস ভাই। আচ্ছা আচ্ছা, কি প্যাকেট আছে? এই দুটো গ্যারান্টি গাব ভাই। গ্যারান্টি? হ্যাঁ, গ্যারান্টি। এটা হচ্ছে আপনার 4 মাস। আচ্ছা। আর এটা হচ্ছে 2.5 মাস। বয়সটা কেমন দুটো? এক জোড় আর এক বাচ্চা, দুটোই প্রেগন্যান্ট গ্যারান্টি? হ্যাঁ, গ্যারান্টি ভাই। বয়সটা কেমন দুটোর? বয়স আছে করছি না, দাঁতেই নেই। দাঁতেই নেই? হ্যাঁ, দুইটা দেখাবেন না, নেক বো না দেখেন। মাশাআল্লাহ, এখন সবগুলো বাচ্চার যে দাঁত ওই দাঁতই রয়েছে। গ্যারান্টি একবার। আমার কাছে 3টা ছাগল গাব গ্যারান্টি। দাম কেমন আসবে? দুইটা ফিক্স দাম 36,000 টাকা। দুইটা ফিক্স দাম 36,000। 36,000? হ্যাঁ, প্রেগন্যান্ট ছাগল একসাথে মানে বাচ্চা ফ্রি পাবেন, এটা গ্যারান্টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্যারিং খরচ? ক্যারিং খরচ আমি দিয়ে দেব। দিয়ে দিবেন? হ্যাঁ। প্রিয় দর্শক, যারা প্রেগন্যান্ট ছাগল খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার বিটল জাতের এই দুটি ছাগল সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসেও নিতে পারেন। তো জাহিদ ভাই, পরবর্তীটা দর্শককে দেখাই ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, ঠিক আছে। জাহিদ ভাই, যেহেতু ছাগল আপনার অনেক ছিল, অনেক ছাগল সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না, আর যেগুলো আছে আমার দর্শক যদি কেউ দেখতে চায় তাদেরকে একটু ভিডিও কলে দেখাই দিবেন। ভিডিও কলে দেখাও ভাই। আমরা এই তোতাপুরি দিয়ে শেষ করব আজকে। জি ভাই। চমৎকার তোতাপুরি অরিজিনাল। হ্যাঁ, এটা একবার ইন্ডিয়ান ছাগল ভাই, অরিজিনাল 100% ইন্ডিয়ান বেলচা তোতা। হ্যাঁ। বয়সটা কেমন ভাই? 8 দাঁতি ভাই। আর ইন্ডিয়ান ছাগল বর্তমান যেগুলো দেশে ঢুকছে সবগুলো কিন্তু কান কাটা। হ্যাঁ, কান কাটা। হ্যাঁ, কান কাটা বোঝা যাবে ইন্ডিয়ান।
জি ভাই 36 ইঞ্চি হাইট দেখেন না আমি খারাপ হলে আমার সমান ভাই এখন জি 36 ইঞ্চি হাইট মানে বিশাল হ্যাঁ বাচ্চা 2 3 দিয়েছে 3 দিছে এখন কি প্রেগন্যান্ট আছে এটা ভাই প্রেগন্যান্ট আছে ভাই আমি গ্যারান্টি দিতে পারবো না ভাই গাব আছে বলছে যে গাবিন আছে আচ্ছা তে বলছে কয় মাস করে 3 মাস আমি না গাবিন নাকি আমি গ্যারান্টি দিতে পারবো না কারণ যেটা আমি কি না জিনিস আমি আজকে একদম যদি বাইপাস যদি না হয় কিন্তু হেটালে পাঠা দিবেন ভাই আর যদি গাবিন থাকে তো বাচ্চা হলে আপনার ভাগ্য জি এটা হচ্ছে ভাই গ্যারান্টি তো পাঠা তো তোতাই দেয়া আছে হ্যাঁ তোতাই পাঠা আছে তোতাই দেয়া আছে দাম কেমন আসবে এটা তো ভাই দাম হিসেবে তো দেখেন ছাগলের যে বডি আর যে বড় ছাগলের দাম তো 70000 ভাই জি তা আমি তো ওই হিসেবে দাম দেব না ভাই অরিজিনাল তোতা হ্যাঁ অরিজিনাল তোতা দাম সেটা মোটামুটি আমার দর্শকের মধ্যে ধারণা আছে জি ভাই এটা ফিক্স দাম লিবো 37000 টাকা ভাই ফিক্স দাম 37000 অনেকটা সাশ্রয়ের মধ্যে জি ভাই এই ছাগল যে কোনো প্রান্তে যাবেন আপনি আরো খামারে দেখবেন দাম চাই 60-65 টাকা ভাই আমি ওইভাবে চাইলাম না 37000 টাকার দাম তো 37000 টাকা আমাদের ক্রস জাতের ছাগলের দামেই কিন্তু অনেক হ্যাঁ আমি খাওয়া টাওয়া দেখা দিচ্ছি সবকিছু ভাই পারফেক্ট টিয়ারিং খরচ ভাই আমি দিয়ে দেবো ভাই দিয়ে দিবেন টিয়ারিং খরচ আমি দিয়ে দেবো আর এই ছাগল যদি বাইপাস যদি 3 বার বাচ্চা নিতে পারেন তাহলে আপনার 80 বাচ্চা হলে টাকা উঠে আসবে হ্যাঁ বাচ্চা একবার বাইরে টাকা উঠে আসবে হ্যাঁ প্রিয় দর্শক যারা অরিজিনাল তোতাপুরি জাতের ছাগল চাচ্ছেন কারণ হচ্ছে এর থেকে যদি বাচ্চা একবার আসে আপনি যে টাকা এখানে ইনভেস্ট করছেন সেই টাকাটা কিন্তু আপনার উঠে আসবে বিশেষ করে তোতাপুরি জাতের ছাগলের দাম কেমন অবশ্যই একটু ধারণা আছে আর দাম চাচ্ছে 37000 টাকা আমি মনে করছি অনেকটা সাশ্রয়ের মধ্যে এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন দাম দিচ্ছি ভাই জি সেই ক্ষেত্রে আপনি অর্ডার করেও নিতে পারেন ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন তো জাহিদ ভাই অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারে উত্তর সফলতা কামনা করছি ইনশাআল্লাহ ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই প্রিয় দর্শক আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ